মা হলেন এমন একজন যিনি অন্য সবার স্থান নিতে পারেন, কিন্তু যার স্থান অন্য কেউ নিতে পারে না। একজন বাবা তার সন্তানের জন্য সর্বদা যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের প্রতি সর্বদা প্রেমময়। মা আপনার প্রথম বন্ধু, সেরা বন্ধু, চিরকালের বন্ধু। এই নিয়েই আমার আজকের কবিতা মা। কবিতাটা ভালো লাগলে একটা ছোট্ট কমেন্টস করে দেবেন, তাহলে এরপরেই আপনাদের পছন্দ মতন আরও সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের উপহার দিতে পারবো। আজকে তার দিন বলি কি করে, যাকে ছাড়া আমার প্রতিটি দিনের প্রত্যেক মুহূর্ত অচল, যার কাছে আমাদের জন্য 24 ঘন্টা থাকে, তাকে শুধুমাত্র একদিন স্পেশাল সময় ফিল করিয়ে কি মন ভরে? মায়েদের জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ, মাস, বছর হয় না, কারণ তারা দিনক্ষণ না দেখেই ভালোবাসে, যত্ন করে। দিন, মাস, বছরের হিসেব না করেই সে আমাদের সহ্য করে আসছে। প্রথম সন্তান ধারণের কষ্ট সহ্য করেছে, পৃথিবীর আলো দেখানোর যন্ত্রণা সহ্য করেছে। ব্যথায় নীল হয়ে যায়, তবু সন্তানের মুখ দেখে মায়ের মুখে কি স্বর্গীয় সৌন্দর্য ফুটে ওঠে, তাই না? সহ্য করেছে রাতের পর রাত জেগে জোর করে দু চোখের পাতাগুলোকে খুলে রাখার কষ্ট। সহ্য করেছে আমার সব অবুঝ, সব বায়নাগুলো। সুন্দর চেহারা নষ্ট করেছে, সবগুলো চাপা পড়ে গেছে। বিশ্রাম শব্দটা হারিয়ে গেছে, তবুও সন্তানকে ঘিরে জগৎ তৈরি করেছে। হাত ধরে হাঁটতে শিখিয়েছে, মাথা ঠান্ডা রেখে বর্ণ, অক্ষর, অ্যালফাবেট চিনিয়েছে, পেন্সিল ধরতে শিখিয়েছে। আমার প্রত্যেক পদে পদে নেয়া ভুল সিদ্ধান্তে ফলাফলকে ঠিক করেছে ধৈর্য ধরে, ভুল না বুঝে। আমার যত খারাপ কথা, খারাপ ব্যবহার সব ক্ষমা করে দিয়েছে সেই মায়ের অম্লান হাসিটা দিয়ে। মা ব্যাকডেটেড, মা খিটখিটে, মা কনজারভেটিভ, মা একটুও ছাড় দেয় না। আসলে মা সন্তানের চিন্তার মতো চিন্তা আর কারোর জন্য করে না। ভাবতাম মা বুঝি কিছুই বোঝে না, অথচ পরে দেখলাম আমাকে সব থেকে বেশি বোঝে। খিদে, তেষ্টা, রাগ, অভিমান, কান্না, হাসি, আনন্দ, যন্ত্রণার পরিষেবা সব দেয় একমাত্র মা। মনের দগদগে ঘাগুলো সেক দিতে পারে একমাত্র মা। যতই কাছের বন্ধু থাক, মায়ের মতো এমন ভরসাযোগ্য, নিঃস্বার্থ, বিপত্তারিণী বন্ধু আর কোথায় পাবো? সারা জীবন মায়ের দেয়া অপরিসীম ভালোবাসা, মায়া, যত্ন, সময়, ক্ষমা, শিক্ষার কথা আর কত বলবো? তার ত্যাগের পরিমাণ কোন দাঁড়িপাল্লায় ওজন করব? আজীবন তো শুধু নিয়েই গেলাম, দিতে পারলাম কোথায়? এক মুঠো চাল ফেলে কি মায়ের ঋণ শোধ হয়? মা এমন এক মহাজন যার খাতায় ঋণের অঙ্ক শুধু বাড়তেই থাকে। মা বলতো, নিজে যখন মা হবি বুঝবি মায়ের কত জ্বালা। আজ নিচে মা হয়ে অক্ষরে অক্ষরে বুঝতে পারি মা আসলে মাই হয়, বাকিরা মায়ের মতো।